সুপ্রিয় দর্শক, আমরা এই হযরতপুর হাটে এই নাটোরের নজরুল তিনি অসংখ্য গারল এই হযরতপুর হাটে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা অসংখ্য গারল দেখতে পাচ্ছি। এই গারলের বাজার কীরকম যাচ্ছে আপনারা ক্রেতাও দেখতেছেন। নজরুলের গারলের ক্রেতা খুব ভিড়। আমরা দেখি বেচা কিনে চলছে। দেখুন অসংখ্য গারল নিয়ে আসছে। দেখুন বেশ ভালো ভালো বেচা কিনে চলছে নজরুলের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? কাস্টমারের ভিড় দেখতেছি অনেক। দেখুন অসংখ্য কাস্টমার অনেক ভিড় আছে। তিনি দেখতে পাচ্ছেন, দেখুন দাম দর চলছে। আজকে গারল দেখা যাচ্ছে অনেক বেশি দরদাম চলছে। একজন ক্রেতা বেশ মূলামূলি করছে। ওই যে পিছন থেকে 13,000 বলছে। কয়টা 13,000 বললো? ওই যে দুইটা 13,000 চাচ্ছে। কোন দুইটা? এই যে দুইটি দেখুন, দুইটি 13,000 বলতেছে। চাচ্ছেন কত? এই দুটো আমি 19.5 চাচ্ছি। 19.5 চাচ্ছে। দেখুন দুইটি, এটা কি? এটা গারলের বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। একটা ছেলে একটা মেয়ে। দেখুন দর্শক চমৎকার দুটি, একটা ছেলে একটা। বয়স কত দুইটা? এটার বয়স 4 মাস করে। 4 মাসের। 19,000 চাচ্ছে, 13,000 বলতেছেন। তারা মূলামূলি করতেছে। শেষ পর্যন্ত দেখি তারা নিতে পারেন কিনা, নজরুল ভাই আপনাদের কাছে বিক্রি করে কিনা। আমরা অপেক্ষা রইলাম। আমরা আরও দেখতে পাচ্ছি অনেক গারল আছে। দেখুন আজকে বেশ ভালো ভালো কিছু গারল আমরা দেখতে পাচ্ছি। দেখি কথা বলবো, কয়েকটা গারলের দাম জানি। এই যে বড়টা দাম কত নজরুল ভাই? এটার দাম, এটার লগে দুটো বাচ্চা আছে। যদি বাচ্চা সহ নেয় 35 চাচ্ছি, হয়তো 30 হলে দিয়ে দেবো। আচ্ছা দেখুন, এই যে বাচ্চা সহ, দুটি বাচ্চা সহ, দুটাই মেয়ে বাচ্চা, দুটি মেয়ে বাচ্চা সহ 35 চাচ্ছেন। 30 হলে ছাড়বো আর কি। 30 হলে ছেড়ে দিবে। যদি কেউ থাকেন চলে আসতে পারেন। দেখুন কারণ এটার দামই তো 20,000 টাকা। দেখেন এত বড় ধাড়ি, 20,000 টাকা ভাই। আরে এইটা ওটা 12,000 চাচ্ছি। 12,000 চাচ্ছে। দেখুন এটি 12,000। চমৎকার। এটা কি? এটা ছেলে পাঠা। পাঠা পাঠা। আমরা আরো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর আজকে গারল দেখা যাচ্ছে। বেশ ভালোই অসংখ্য গারল আছে। দেখুন আমরা আরো দেখি আপনার পিছনে। এটা কি? এটা দেখা যাচ্ছে, এটা কি পাঠা? এরা পাঠা। এই যে আর একটি পাঠা। দেখুন এই পাঠা কত? এই পাঠা 18,000 চাচ্ছি, কম আছে আর কি। 18,000 চাচ্ছেন, কম কত? কাস্টমার আছে কিন্তু। 15 হলে ছেড়ে দেবো। 15 ছেড়ে দেবেন। আচ্ছা দেখুন 15। চমৎকার। আপনারা দেখুন অনেক গারলগুলি আছে, ক্রেতা দেখছেন। এখানে আছে আরো। আমরা এই দেখতে পাচ্ছি এই নজরুল ভাইয়ের গারল দেখা যাচ্ছে বেশ। আর এটা অথবা ওই আরেকটা পাঠা দেখে পাঠা আছে। একটি পাঠা আপনি 45 দিয়ে দেবেন। 4টা মোট। যাই ধরছি গড়ে দুইটা বাচ্চা আর এই বাচ্চা দুটোর লগে আছে। এই যে দেখুন বাচ্চা দুটো চমৎকার। বাচ্চা তোলেন তো। এই যে দেখুন এই বাচ্চা সহ, দেখুন 2 বাচ্চা সহ, বাচ্চা দুটো বকনা বাচ্চা। দেখুন দুটো বাচ্চা সহ যেমন মা তেমন বাচ্চা। এই যে এটা মা, সরে আসেন। আর এই যে 2 বাচ্চা সহ, এই যে মা, এটা এর মা। এটার মা। আচ্ছা এই বা সহ বাচ্চা সহ 35,000। আচ্ছা আপনি এখন দেখলাম আরেকটি পাঠা সহ দাম চাইলেন কত? 45 সহ 45। জি 45। একটা পাঠা আর এই 2 বাচ্চা আর এই যে বাচ্চার মা। 4টি একসাথে। পাঠা কোনটা? এটা নাকি? পাঠা ওইটা বা এই যে এটা নিলেও দিয়ে দেবো। ওইটা নিলেও দিয়ে দেবে। আচ্ছা যে কোনো পাঠা আমরা দুটো দেখেছি। এই দুইটা পাঠা 4টে একসাথে 45, একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা। ক্রেতা ভাইয়ের সাথে একটা কথা বলি, তিনি কি বলতে চান? এই যে ভাইজান এদিকে আসেন। আপনার একটা প্যাকেজ 45,000 চাচ্ছে 4টা। 25। আপনার দাম কত বলতেছেন? 25। আচ্ছা অনেক ডিফারেন্স। আচ্ছা দর্শক তিনি যে দাম বলেছেন। আচ্ছা এবার নজরুল ভাই মন্তব্য শুনতে চাই কাস্টমারের দামেরই পরে। আপনার মন্তব্য? কাস্টমার তো অনেক কিছুই বলতে পারে। এখন কাস্টমারের বলার সাথে তো আমাদের কিছু আসে করার নাই, বলতে পারে। এটা কাস্টমার 1 টাকা বলতে পারে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা 500 টাকা লাভ হলেই দিয়ে দিই। বেশি ডিফারেন্সের দাম চাইও না।
একটা বাচ্চা 8,000 দাম চাচ্ছি। এই যে এটা 8,000 দাম চাচ্ছি, এটা সর্বোচ্চ 500 টাকা কম রাখতে পারি, মানে এরকম দামের বিক্রি আর কি। একটা দর্শক দেখুন, এই যে 8,000 দাম চাচ্ছি, হয়তো 500 টাকা কম রাখবো। আর একটা দেখা যাচ্ছে 6,000 দাম চাচ্ছি, 5,500, মানে 500, 200, 400 এরকম কম, এরকম কম। জি, মানে বেশি ডিফারেন্সে আমরা দাম চাইও না, দিতেও পারি না, বিক্রিও করি না এত। আচ্ছা দর্শক দেখুন, আজকের হাটে তিনি অনেক গারল নিয়ে আসেন। আমরা আজকে গারল দেখতেছি অনেক বেশি। জি, এই সাইজের পাটা বাচ্চা আছে, এই সাইজের পাটা বাচ্চা আছে আছে। তাহলে এই দুটো আরেকটা পাটা বাচ্চা ছিল, ওইটার বাচ্চা আমরা দেখতেই পাচ্ছি। দেখুন এখানে অনেক গারল আছে আজকে, বেশ নজরুল ভাইয়ের কালেকশন বেশি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার তিনি এই গারল বাচ্চা নিয়েছেন, এই ছোট ছোট বাচ্চা সহ, ছোট বাচ্চা, বড় বাচ্চা, বকনা, ষাঁড়। দেখুন এই যে একটা বাচ্চা নিয়ে আসছে, পাঠা বাচ্চা, এই যে একটা পাঠা বাচ্চা। আচ্ছা তুই একটু হিনে দাঁড়া, আমি হাঁটাইছি, আমি ব্যাক করছি, দাঁড়া। এই শুধু এই 3টা বাচ্চা দেবেন, এই 3টা বাচ্চা 17,500 দেবেন। তিনটা 17,500। এইটার প্যাকেজ ভিন্ন। ভিডিও বক্স না একটা, ওটা কি বিক্রি করছে? বিক্রি করছে, দেখি আমরা একটা বিক্রি করছে। ভাই এই দেখতে দেখি, আমরা দেখতে পাচ্ছি এটা কি পাঠা? জি, এটা পাঠা, এটা বিক্রি করলাম। হ্যাঁ। এটা 12,000 টাকা চাচ্ছিলাম, হ্যাঁ। 500 টাকা কম দিছে আর কি। 11,500। জি জি। আচ্ছা আচ্ছা ভাইয়া কিনছি। আসসালামু আলাইকুম। আপনি কি উদ্দেশ্যে কিনলেন? পালবেন নাকি? আপনার কারণ আছে আরো? আরো আছে, নাহলে তো পাঠা নিয়ে কিছু করার নাই। আরো আছে, কতগুলি আছে? আছে 5টা আছে। 5টা আছে। আচ্ছা আচ্ছা, তিনি দর্শক দেখুন, আমরা এই গাড়িটি 11,500। চমৎকার, ঠিক আছে। এটা মরবে, এটা লেবার করতে যাই। আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি বেশ ওই নজরুল ভাই, এই 3টা 12,000 দিন। তিনটি 17,000 চাইছে, 12,000 বলতেছে। যা বলছি ওই 2-1 এদিক ওদিক, আপনি যা মনে করছেন। আচ্ছা এই দুইটা, এই বাচ্চা দুটো সহ 30,000 না না না, অনেক হলো না। এই দুটো আর বাচ্চা দুটো, এই এইটার গাই গোশত হলো 30। আরে গোস কিলো নাম্বার, গোস কিলো গোসের কোনো দাম না। লাস্টে কত বললেন? লাস্টে 30,000। 30,000 বলেছে। 45 দর্শক সেই চারটিয়া নজরুল ভাই বলে দিচ্ছে 40,000। না না, এতে গোসে আছে গায়ে 14,000 টাকা। আমি দিয়ে নিয়ে রসি আছে 14,000। না মানে কথার কথা, আমি নিয়ম পালনের লেগে বুঝছি। আমরা এখন তো গোসের চাইতে তো কম দামে দিতে পারি না। মনে করেন এইটা এইটা গোসায় গোসের জন্য এর গায়ে 6 কেজি মাংস আছে, এর দাম মনে করেন 5,000। এখন আপনি যতই 4 বলেন আমি দিব না, কারণ এটা আমি গোসাইয়ের কাছে 5-এ গোসে বিক্রি করে দিতে পারি। আমি তো আমার কাছে 5-এ বিক্রি করবো না, 8,000। এটা 8,000 চাই না, 8,000 এর আলাদা আছে। এটা 8,000 নিচ্ছে, এই যে এটা আপনি নেবেন 6,000 দিয়ে দেবেন। দর্শক আমরা দেখতেই পাচ্ছি বাজারের সাথে কিরকম যাচ্ছে। দেখুন এদিকে ভাইয়ের আছে, দেখতেছেন। দেখুন পাঁচের উপরে থাকতে হবে। নজরুল ভাই অনেক ক্রেতা। আমরা একটু দেখলাম বিক্রি করেছে 11,500। এখন অনেক ক্রেতা দেখা যাচ্ছে, কিন্তু ক্রেতারা অনেক মূলামূলি চলছে। ক্রেতা বিক্রেতার মূলামূলি দেখুন। এটা দাঁত হয়নি মানে এখন হইছে এখন এটা আইবো সামনে, মানে রেডি হচ্ছে। আর এই বাচ্চাগুলো কত ভাই? এগুলা 7,500, 7,000 বিভিন্ন রেটের আছে। এগুলো কি আলাদা পালা যাবে এখন? উপযুক্ত হয়েছে? এটা পারলে পালা যায়, একটু দুধ খাওয়াতে পারলে ভালো হয়। মা ছাড়া থাকতে পারবো না তো। মা ছাড়া ঘাস খাবে, ঘাস খাওয়া ধরে গেছে। ঘাস খাইবো কিন্তু মা ছাড়া থাকতে পারবো না। দর্শক একটু বড় নেন তাহলে, এই যে আমরা বড় আছে, এই যে বড় দেখতে আছে। পাচ্ছি, দেখুন বড় ছোট অনেক গারল দেখতে পাচ্ছি। আচ্ছা নজরুল ভাই, আমরা আরো দুই একটা দেখি গারল। এটা আরো 2 মাস ওয়েট করতে পারে। দেখুন ভাইয়ের আসছে, গারল দেখতেছে টাকা আছে। ক্রেতা। 2 মাস পরে কি হিট আসবে? 2 মাস পরে ও প্রথম হিট আসবে। হিট আসবে, হ্যাঁ। এই যে বড় একটি দেখাচ্ছে। এটা অলরেডি এটা বাচ্চা দিচ্ছে করে। এটা পাঠা না ভাই? পাঠা। এটা পাঠা। পাঠা এটা রেডি আর কি। আর ছোট ছোট সিবলিং আমরা যেগুলো নিয়ে পালতে ছোট পারবো। তো এইগুলাই। আর ও ছাড়া ছোট গেলে এই যে এগুলা চলে যেতে হবে, এগুলা চলে যেতে হবে, এইগুলা চলে যেতে হবে। চমৎকার। এগুলো নিলে টিকবো না। ঘাস টাস হ্যাঁ, এগুলা তো মা দুধ ছেড়ে দিছে।
এগুলো তো এটার মতো আর দেখেন দিয়ে আর একটা নজরুল ভাই আর 2000 দিলে দিবেন 32 না হ্যাঁ 40 এর নিচে নামবে না ভাইজান ওইগুলা চলবে আর বড়টা চলবে এই যে বড়গুলি দেখা যাচ্ছে দর্শক। দুটোর দিকে এই যে দেন এই যে ম্যাক্সিমাম এই যে এই দুটা এগুলো কিরম দাম নজরুল ভাই? একটা মাদি একটা মর্দা, একটা মাদি একটা মর্দা করেন। ও এটা নিলে আপনার একই দাম কোনো দাম দর করতে পারবে না 10,000 টাকা নিব এই দুটা এই দুইটা না পিস না দুইটা দাম 10,000। হ্যাঁ কোনো কম দিতে পারবেন না আর যদি একটা মেয়ে একটা ইয়ে নেন একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। একটা মেয়ে আর ছেলে নিলে 1000 বাড়বে। জি 11,000। একটা মেয়ে একটা ছেলে। ওই যে একটা আসতেছে। মেয়ে ডাটের মেয়ে ডাটের হ্যাঁ ঠিক আছে ডাটের বাচ্চা দেখেন এই দুটা দেখেন এটা বকনা এটা? হ্যাঁ এটা বকনা। এটা ওইটা কি বাচ্চা ওইটা? ওটা ছেলে বাচ্চা নিবেন ওইটা দেন আর ওইটা একটা মাদি বাচ্চা দেন। এই যে ওরা কমই এটা কি মাদি বাচ্চা? হ্যাঁ এটা মেয়ে বাচ্চা এটা মেয়ে বাচ্চা, এটা বকনা। ছিল না, এটা সুন্দর ছিল। এই যে দুটা নেন এই দুটা এই দুটা নিবেন কোনটা? এই যে এইটা আর এইটা ফাইন কালার। এটাও কিন্তু খারাপ আরে না। ওই কালার নাই নেন। এটা আর ওইটা এটাকে দেখো এটা। এইটা বা ওইটা। এই বাচ্চা দুটা নেন আমি বলছি এই বাচ্চা দুটা নেন আচ্ছা ভাইয়া, উনি যেটা পছন্দ করছেন ওইটা নিয়ে আসেন না, ওইটা দেখান। নিয়ে আসেন 1 লাখ করি। কাস্টমারে যেটি পছন্দ করছে সেটা দেখান। নিলে পরে এই বাচ্চা দুটো একই এক ভাই বোন। এই যে এটা হচ্ছে এটা অন্য ধাড়ির একটা বাচ্চা এটা একটা বাচ্চা অন্য ধরে এটার দাম বেশি পড়ে এটা যেটা দিলে পছন্দ করি ওটার দাম বেশি। আরে হ্যাঁ এটা তো আপনার তো ই করছে আর কি বুঝলেন? এটা পাটা বাচ্চা না? হ্যাঁ This is the best one. Yeah. Okay. Take that one and a short one lady. Like this one and this one. Take a lady one. এটা ঘাস ধরে না দর্শক দেখুন এই জোড়া কত? আরে সেটা আমিও জানি ওরা নজরুল ভাই এই জোড়া কত চাচ্ছেন এখন? এইটার এইটা? ফাইন বলেন কত? হ্যাঁ দাম বলেন। দেখুন না ওই যেটা দেখালো এই যে এই জোড়া। বাচ্চাটা মারা যাবে ঘাস ধরে নি এই ছোট বাচ্চাই যে মারে এক বাচ্চা এগুলা এখনো দুধ খাওয়া এটা মাসুদ নিলাম এখন নিয়ে আপনার এই দুটো বাচ্চা ঘাস ধরে নি এগুলা ঘাই মানে আপনাকে দিয়ে সর্বনিম্ন নিলে এই সিরিয়ালে নিতে পারবেন এর চাইতে ছোট বাচ্চা নিলে আপনারা নিলে আমরা দিব কিন্তু বাঁচাতে পারবেন না। এখনো ঘাস খাইতে পারিনি মার দুধ খাচ্ছে ওই যে মা হামলে কতদিন দুধ খাওয়াতে হবে? এটা কতদিন দুধ খাওয়াতে হবে? এখনো 2 মাস ধরে দুধ 2 মাস। এটা 2 মাস বাইরে অন্য থেকে দুধ সংগ্রহ করে খাওয়াবে। খাওয়াইতে পারলে ভালো। আচ্ছা দেখি তাহলে আমরা অন্য একটা দেখি। আপনি নিলে নিতে পারেন বুঝলেন নিলে বাচ্চাটা নিলে রাখতে হবে যে মনে করছেন ছোট বলে কম দাম এটা না কিন্তু কথা নষ্ট হয়ে বলতে যাবে চান। বাচ্চাটা নষ্ট হয়ে যেমন যাবে আপনাকে ছোট একটা কথা বলি এটা আপনি বিডিং দিবেন আপনি যে এটা ছোট বলে কম মনে করছেন না তা না। এটার বীজ মূল্য আছে না? এই যে এটার দাম মনে করেন এটার দাম 7,500 এটার দাম 7,000 কত? ও দুটো মাস সহকারে দাম চাও ওরা 15 দিয়ে দেখেন মাস সহকারে কোনো দাম কম নেই। মাকে গাবেন নি আবার। মা যাবে হ্যাঁ, পাল হয়েছে তাও দেখেছি কি কি দুম্বা দিই বুঝলেন আমার পালে এখন দর্শক দেখতেই পাচ্ছেন ক্রেতারা বেশ যাচাই বাছাই দরদাম চলছে। আমরা আপনাদের সেটি এই নজরুল বাড়ি থেকে জানার চেষ্টা করছি। সবচেয়ে দেখুন নজরুল ভাইয়ের ক্রেতা এখন এই মুহূর্তে হাটে বেশ জমজমাট। নজরুল ভাইয়ের বেশ আমরা নজরুল ভাইয়ের কাছে নজরুল ভাই আপনার কাছে আমরা শেষ করবো এই ভিডিওতে। যদি এতক্ষণ তো আপনার কেনা বেচা ক্রেতা বিক্রেতার দরদাম শুনলাম, আপনার সাথে যে যোগাযোগ করতে নাম্বারটা ঠিকানা বলেন। ঠিকানা আমার ঢাকার ঠিকানা হচ্ছে সাভার হেমায়তপুর ঝাউচর হ্যাঁ। কেনারি 1 নম্বর রোড সংলগ্ন। মোবাইল নাম্বার মোবাইল নাম্বার 01937739070। আর নাটোরের? আর মেহেরপুর জি মেহেরপুর মুজিবনগর মহাজনপুর। সুপ্রদর্শক আমরা শুনলাম নজরুল ভাইয়ের ঠিকানা। আমরা হাটের দরদাম থেকে দেখলাম ক্রেতা বিক্রেতার বেশ বেচা কিনা চলছে। আমরা সেই মুহূর্তে আপনারা দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা যদি নজরুল ভাইয়ের থেকে সংগ্রহ করতেন মোবাইল নাম্বার ঠিকানা দিয়েছে চলে আসবেন এবং সেই সাথে হযরতপুর হাটে তিনি নিয়মিত আসেন। আলাদা বাচ্চা আছে দর্শক আমরা আজকে প্রতিবেদন শেষ করব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।